হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আওয়ার ফ্যামিলি লাইফ আওয়ার ফুডের তরফ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো এখানে নিয়েছি অনেক পদের মশলা। তো আজকে আমি মাসি বাড়িতে আসছি, তো মাসি বানাবে দারুণ স্বাদের একটা রেসিপি যেটা আমার খুবই প্রিয়। তো আমি মাসি বাড়ি আসার আগেই ফোন করে বলে দিই, মাসি তুই এটা করে রাখিস। তো মাসি বাড়িতে আসছি, এখানে দেখো কি কি মশলা আছে। টমেটো আছে, কেটে রেখেছে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কার গুঁড়ি, হলুদ, লবণ যা যা লাগে। তারপরে পেঁয়াজ এখানে একটু পেস্টও করা আছে। আর তো এগুলো দিয়ে আজকে হবে সেই রেসিপিটা যেটা আমার ভীষণই প্রিয়। তো চলে আসি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। চলো ভিডিওটা দেখতে থাকো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। এখন দেখো এটাকে কি করছে, এই যে তো দেখো মেন উপকরণ হচ্ছে এই রেসিপিটার এটা, যেটার কথা এতক্ষণ ধরে আমি বলছিলাম। তো এটা হচ্ছে লোটে শুটকি। লোটে শুটকিটাকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছে। এবার ধোয়ার পরে এটাকে কি করেছে, এটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছে। এটা একটু ভালো করেই ভেজে নিতে হবে, কারণ তাহলে মাছের যে একটা গন্ধ থাকে সেটা অবশ্যই থাকবে না। তো এটাকে ভাজা হয়ে গেছে। এখন এখানে নিয়েছে মাসি সাদা তেল। সাদা তেলে দিয়ে দিয়েছে কয়েকটা কালো জিরে ফোড়ন। কালো জিরে গন্ধটা খুবই ভালো লাগে। তার সাথে দিয়ে দিল দেখো এখানে টমেটো যে কেটে রেখেছিল সেই টমেটোটা, আর দিয়ে দিল এখানে পেঁয়াজ কুচি। তো এটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে তারপরে রসুনটাকে হালকা থেতো করে রেখেছে, এটা পেস্ট করেনি, থেতো করে রেখেছে। তো সেই রসুন কুচিটা দিয়ে দিল, আর দিয়ে দিল শুকনো লঙ্কার গুঁড়ি। তো এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে দেখো। এইভাবেই ঠিক ঠিক করে কষাবে, তাহলেই হয়তো খেতে বেশি স্বাদ লাগে। আমি যতবারই চেষ্টা করেছি ততবারই পারিনি, মাসির মতন স্বাদ হয় না। তো এখানে দেখো কাঁচা লঙ্কা, আমার কথা বলতে বলতে কাঁচা লঙ্কাও দিয়ে দিল, আর তার সঙ্গে দিয়ে দিল সেই শুটকি মাছগুলো যেগুলো ভেজে রেখেছিল। তো সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে মাসি। যত জোর আছে গায়ের সব জোর দিয়ে হয়তো এটাকে ভেজে খুন্তি নাড়িয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছে। তো এটা কষা কষাই করবে, আর এটা খেতে দারুণ টেস্ট। তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর এটা ভালো করে যাতে শুটকি মাছের ভিতরেও ভালো করে মশলাটা ঢুকে যায়, তার জন্য দিয়ে দিল এখানে জল। আর আমার দেখেই জিভে জল চলে আসে, তার জন্য আমি কথাটা বলতে বলতে হয়তো বেঁধে যাচ্ছে। একটুখানি ঢেকে রেখেছিল মাঝখানে। তো এখানে দেখো কালারটাও যেমন সুন্দর, খেতেও তেমন টেস্ট। আর দেখতে দেখতে আমাদের রেসিপিটাও হয়ে গেল কমপ্লিট। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।